দর্শক, কিছুক্ষণ আগে রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে ভূমিকম্প অনুভূত হয়েছে। ভূমিকম্পটি 5.2 মাত্রায় অনুভূত হয়েছে। আর উৎপত্তি স্থলটি ছিল নরসিংদীর ঘোড়াশালে এবং ভূমিকম্পটি রাজধানী সহ দেশের বিভিন্ন জায়গায় যেমনটি বলছিলাম, এবং আরও একবার জানিয়ে রাখতে চাই, নরসিংদীতে ভূমিকম্পটির উৎপত্তি স্থল ছিল এবং বেশ কিছুক্ষণ ভূমিকম্পটির স্থায়িত্ব ছিল। দর্শক, আরও একবার জানিয়ে রাখতে চাই যে রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে 10:38 দিকে তীব্র ভূমিকম্প অনুভূত হয়েছে এবং ভূমিকম্পটি ছিল 5.25 মাত্রার এবং ভূমিকম্পটির উৎপত্তি স্থল ছিল নরসিংদীর ঘোড়াশাল। দর্শক, প্রাথমিক তথ্য অনুযায়ী ভূমিকম্পটির মাত্রা 5.2 বলে ধারণা করা হয়েছে। এবং আরও একবার জানিয়ে রাখতে চাই, শুক্রবার 21শে নভেম্বর আজ সকাল 10:38 থেকে 10:39 এই ভূমিকম্পটি অনুভূত হয়েছে এবং ভূমিকম্পটির উৎপত্তি স্থল ছিল নরসিংদীর ঘোড়াশাল এবং ভূপৃষ্ঠ থেকে 10 কিলোমিটার গভীরে ভূমিকম্পটি অনুভূত হয়। 5.5 মাত্রার আজ ভূমিকম্পটি অনুভূত হয়েছে। দর্শক, আরও একবার জানিয়ে রাখতে চাই, আজ সকাল 10:38 থেকে 10:39 মধ্যেই ভূমিকম্পটি অনুভূত হয়েছে এবং রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে ভূমিকম্পটি অনুভূত হয় এবং ভূমিকম্পটি বেশ তীব্র মাত্রাই ছিল, 5.25 মাত্রা, এবং নরসিংদীর ঘোড়াশালে ভূমিকম্পটির উৎপত্তি স্থল জানা গেছে। এবং এখনো পর্যন্ত দর্শক আমরা তেমন কোনো ক্ষয়ক্ষতির তথ্য পাইনি। দর্শক, আরও একবার জানিয়ে রাখতে চাই, আজ সকাল 10:38 থেকে 10:39 মধ্যে রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে 5.25 মাত্রার ভূমিকম্প অনুভূত হয়েছে এবং ভূমিকম্পটি বেশ তীব্র ছিল। উৎপত্তি স্থল ছিল নরসিংদীর ঘোড়াশাল। দর্শক, কিছুক্ষণ আগে যেমন জানাচ্ছিলাম যে আমাদের কাছে আসলে তেমন কোনো ক্ষয়ক্ষতির তথ্য ছিল না, কিন্তু আমরা মাত্রই জানলাম যে খিলক্ষেতে একটি 6তলা ভবনে ফাটল দেখা গিয়েছে। আমরা আরও তথ্য পেলে ক্ষয়ক্ষতি নিশ্চয়ই আপনাদেরকে সাথেই জানানোর চেষ্টা করব। আবারও বলি, রাজধানীর খিলক্ষেতে একটি ভবনে ফাটল দেখা দিয়েছে এবং ভূমিকম্পটি অনুভূত হয়েছে আজ সকাল 10:38 থেকে 10:39 মধ্যে 5.5 মাত্রার এবং বেশ তীব্র ভূমিকম্প ছিল। নরসিংদীর ঘোড়াশাল থেকে এই ভূমিকম্পটির উৎপত্তি হয়। দর্শক, এবং সর্বশেষ আমরা যে তথ্যটি পেয়েছি আরও একবার জানিয়ে রাখতে চাই, খিলক্ষেতের একটি ভবনে ফাটল দেখা দিয়েছে। এছাড়া তেমন কোনো ক্ষয়ক্ষতির তথ্য আমাদের হাতে এসে পৌঁছায়নি। নিশ্চয়ই আমরা আমাদের কাছে যেই তথ্যই আসবে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দর্শক, আরও একবার জানিয়ে রাখি, আজ সকাল 10:38 থেকে 10:39 মধ্যে রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে একটি ভূমিকম্প অনুভূত হয়েছে এবং বেশ তীব্র মাত্রার ভূমিকম্প অনুভূত হয়। ভূমিকম্পটি 5.5 মাত্রার ছিল এবং ভূমিকম্পটির কেন্দ্রস্থল নরসিংদীর ঘোড়াশালে। এবং যদি বলি ক্ষয়ক্ষতির বিষয়, ক্ষয়ক্ষতির তেমন কোনো তথ্য আমাদের কাছে নেই, তবে সর্বশেষ যে তথ্যটি আমরা পেয়েছি, রাজধানীর খিলক্ষেতের একটি ভবনে ফাটল দেখা দিয়েছে। এবং দর্শক, আরও যদি বলতে চাই, বিগত বছরগুলোতে যত ভূমিকম্পই হয়েছে এর মধ্যে অবশ্যই একটি তীব্র ভূমিকম্প ছিল আজকের সকালের ভূমিকম্পটি 5.5 মাত্রার এবং এর স্থায়িত্ব বেশ কিছুক্ষণ ছিল। দর্শক, আরও একবার আপনাদেরকে যদি জানাতে চাই, আজ সকাল 10:38 থেকে 10:39 মধ্যে 5.5 মাত্রার একটি তীব্র ভূমিকম্প অনুভূত হয়। রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে ভূমিকম্পটির অনুভূত হয়েছে এবং আমাদের কাছে যতটুকু তথ্য রয়েছে, ভূমিকম্পটির উৎপত্তি স্থল ছিল নরসিংদীর ঘোড়াশাল। এবং ক্ষয়ক্ষতির তথ্য আমাদের কাছে সবশেষ যেটি এসেছে, সবশেষ তথ্য অনুযায়ী রাজধানীর খিলক্ষেতের একটি বিল্ডিংয়ে ফাটল দেখা দিয়েছে। এছাড়া তেমন কোনো ক্ষয়ক্ষতির তথ্য আমাদের হাতে এসে পৌঁছায়নি। নিশ্চয়ই আমরা সর্বশেষ যে কোনো তথ্য আপনাদেরকে সাথেই জানানোর চেষ্টা করব। দর্শক, আরও একবার বলি, আজ সকাল 10:38 থেকে 10:39 মধ্যে 5.5 মাত্রার একটি তীব্র ভূমিকম্প অনুভূত হয়েছে এবং বিগত বছরগুলোতে যতগুলোই ভূমিকম্প হয়েছে, এই ভূমিকম্পটি নিঃসন্দেহে বেশ স্থায়িত্ব
নিয়েছিল এবং ভূমিকম্পে তেমন কোনো ক্ষয়ক্ষতির তথ্য আমাদের কাছে আসেনি। তবে সর্বশেষ যেই তথ্যটি আমরা পেয়েছি, খিলক্ষেতের একটি বিল্ডিংয়ে ফাটল দেখা দিয়েছে। নরসিংদীর ঘোড়াশালে এই ভূমিকম্পটির উৎপত্তি স্থল ছিল, অর্থাৎ রাজধানীর বেশ কাছে এই ভূমিকম্পটির উৎপত্তি স্থল ছিল এবং রাজধানীতে বেশ তীব্রভাবে ভূমিকম্পটি অনুভূত হয়েছে। এবং আজকের ভূমিকম্পে নিঃসন্দেহে মানুষের মাঝে একটি আতঙ্কের সৃষ্টি হয়েছে এবং অনেকেই ভূমিকম্পের আতঙ্কে বাসা থেকে রাস্তায় বেরিয়ে এসেছেন এবং ভূমিকম্পটি বেশ কয়েক সেকেন্ড স্থায়ী ছিল। এবং দর্শক, সর্বশেষ মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজিএস যেটি বলছে, রিক্টার স্কেলে ভূমিকম্পটির তীব্রতা ছিল 5.5 এবং পার্শ্ববর্তী দেশ ভারতেও ভূমিকম্পটি অনুভূত হয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির খবরে বলা হয়েছে, ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা সহ আশপাশের বেশ কয়েকটি এলাকায় এই ভূমিকম্পটি অনুভূত হয়েছে।